তো এগুলো হচ্ছে ইনোকি মাশরুম। তো আজকে রান্না করব ইনোকি, আর তার সঙ্গে রান্না করব বটম একসঙ্গে। তো আমরা হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো এখন রাত বাজে 12:30 আর আমরা খেতে বসেছি। সেটা হচ্ছে আজকে মাশরুমের রেসিপি। সেই জন্য একটু রাত হয়ে গেছে। আজকে আমরা রাত্রিবেলা ডিনার করছি হচ্ছে ইনোকি রান্না করছি। ইনোকি একটা মানে কি বলবো, স্যুপ টাইপের ইনোকি রান্না করছি, একদম জাপানিজ তারিকা, মানে যেমন করে জাপানিরা রান্না করে ঠিক তেমন করে। তো পুরো ভিডিওটা যদি দেখতে চান বা ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই পরপর দেখুন, কারণ এই রান্নাগুলো কিন্তু বা এই রেসিপিগুলো কিন্তু একদমই বাইরেকার। এগুলো কিন্তু আমাদের ইন্ডিয়ার রান্নাবান্নার মতো নয়। তো চলুন সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা দেখার জন্য। আপনাদের সবাইকে একটা অনেক ধন্যবাদ রইল। তো দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আজকে আমরা রান্না করে নিয়ে আসলাম, এই যে নারকেল রয়েছে, স্যালাড রয়েছে, রুটি বানিয়ে নিয়ে আসলাম, একদম টাটকা টাটকা গরম গরম রুটি। আর দেখুন সব এই যে সব এখন ইনোকি জাপানিজ জাপানিজ কি করছো তাই? অন্যরকম খেতে। এই মাশরুম খেতে নেই কুকুরের, একটু নারকেল দিয়ে দাও পুটুকে। তো এগুলো হচ্ছে ইনোকি মাশরুম। তো আজকে রান্না করব ইনোকি, আর তার সঙ্গে রান্না করব বটম একসঙ্গে। তো আমরা কেটে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর তার সঙ্গে টমেটো কুচি। আজকে এটাকে একসঙ্গে আমরা আজকে একটু জাপানিজ পদ্ধতিতে রান্না করব। এটা চিলি হবে না, কিন্তু একটু জাপানিজ পদ্ধতিতে, জাপানিরা ঠিক যেমন করে মাশরুমটাকে রান্না করে আমরাও ঠিক সেভাবেই রান্না করব। সেই তো আর এটা ইনোকিটা আমি যতবার ইউটিউব দেখেছি ততবার দেখেছি এটাকে একটু সস দিয়ে এবং চিলি ফ্লেক্স দিয়ে খুব সুন্দর করে এটাকে রান্না করে। তো সেরকমই আজকে রান্না করতে চলেছি। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করছি। কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। কড়াইটা আমার একটু পোড়া লেগে গেছিলো। এবার এর মধ্যে ছেড়ে দেবো আমি ক্যাপসিকাম, আর সেই সঙ্গে গাজরগুলো। এবার এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করব, সামান্য একটু। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো আর টমেটোগুলো। খুব সুন্দর করে এগুলোকে একটু ধুয়ে নেব। এই যে বটম আর ইনোকি দুটোই আমরা আজকে ধুয়ে নিলাম খুব সুন্দর করে। এদিকে এটা ভাজা ভাজা হচ্ছে, আর একটু ভাজা ভাজা হোক। এবার মাশরুমগুলোকে ছেড়ে দেব। সামান্য একটু লবণ দিয়ে খুব সুন্দর করে এটাকে একটু ভাজা ভাজা করব। আর না না না, ব্যাস লবণ দিয়ে নাড়াচাড়া করতে থাকবো একটু মাশরুমগুলো গলা গলা হয়ে যাওয়া পর্যন্ত। লঙ্কাগুলোকে এবার দিয়ে দিচ্ছি। এই দেখুন জল ছেড়ে দিয়েছে। এবার আমরা একটু জল অ্যাড করে দেব। এবার এটাকে একটু ঢেকে ফুটতে টাইম দেব। চিলি সস আর টমেটো সস দুটোকে একসঙ্গে আমি বাটির মধ্যে এই যে মিশিয়ে নিয়েছি।
এবার এই জলটাকে আমরা অ্যাড করব। দেখুন কি সুন্দর জাল হয়ে গেছে। আমরা এবার এই সসের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। রান্নাটা আমার পুরো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সিমিজিটাকে মুখিটাকে মনে হচ্ছে যেন একটা চাউয়ের মতো একটা স্যুপ টাইপের করলাম, একদম জাপানিজ স্যুপ। গাজর রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, তার সঙ্গে তো দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আজকে আমরা রান্না করে নিয়ে আসলাম, এই যে নারকেল রয়েছে, স্যালাড রয়েছে, রুটি বানিয়ে নিয়ে আসলাম, একদম টাটকা টাটকা গরম গরম রুটি। আর দেখুন সব এই যে সব এখন তো এই যে আমরা সবাই একসঙ্গে বসেছি খেতে। আর তো আবার এই যে পুয়ের বাবা, একটু দেখুন কেমন হয়েছে। দেখতে চরম হলে হবে না, খেয়ে দেখতে হবে ইনোকিটা কেমন লাগছে। ইনোকিটা পুরো মানে চাউয়ের মতো লাগছে, তাই না? এই চন্ডালগুলোকে কে সামলাবে? চন্ডাল তো ওরকম থাকবেই। তো ছাড়ছে না, দেখো ছাড়বে না তো, ওটা তো বাঞ্চই তো খেতে হয় ইনোকি। জাপানিজ করছো টেস্টি হয়, তাই অন্যরকম খেতে। এই মাশরুম খেতে নেই কুকুরের, একটু নারকেল দিয়ে দাও পুটুকে। দাঁড়া আমি একটু এই যে পুরো স্যুপ একদম দেখুন কি সুন্দর দেখতে। যারা অবশ্যই মাশরুম লাভার তাদেরই অবশ্যই ভালো লাগবে, তাছাড়া লাগবে না। উঠছে তো কর্ম অসাধারণ কিছু, মানে জাস্ট ভাবা যাবে না। ঝোল টোল গড়িয়ে নিলাম, অতটা খেতে যে কি সুন্দর সেটা ভাবার বাইরে। তো যাই হোক, রেসিপিটা দেখুন, আশা করি ভালো লাগবে, বাড়িতেও ট্রাই করতে পারেন। আর সবচেয়ে বড় কথা, আমাদের কাছে ইনোকি কাল্টিভেশনের সমস্ত ইনফরমেশন পাবেন। আমি আলাদা করে একটা ভিডিও করে দেবো। এবং যদি ইনোকি কাল্টিভেশনে আপনারা ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই এখান থেকে সিড সংগ্রহ করতে পারেন বা স্পন সংগ্রহ করতে পারেন। তো আমরা সমস্ত রকম ইম্পোর্টেড মাশরুম যেগুলো আছে, সিজাকি থেকে শুরু করে পোর্টবেলো থেকে শুরু করে সমস্ত কিছুর কিন্তু স্পন আমরা এখানে রাখি। জিনির মাশরুম ফার্ম আমাদের ফার্মটার নাম। তো জিনি মাশরুম ফার্মে ওয়েবসাইটে গিয়েও আপনারা ইনকোয়ারি করতে পারেন। আর তাছাড়া সরাসরি আমার এখানে কমেন্ট বক্সে কমেন্ট করলেও কিন্তু আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। তো যাই হোক, রাত্রির 1টা বাজতে গেল প্রায়। তো আমি এখানে ভিডিওটা আজকে স্টপ করছি। আর যদি কোনো কিছু ইনফরমেশনের দরকার পড়ে বা যে কোনো কাল্টিভেশনের মানে মাশরুম চাষের যে কোনো ইম্পোর্টেড মাশরুম কাল্টিভেশনের জন্য আপনারা যদি সত্যি সত্যি ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের জন্য চলে যাচ্ছি, টাটা।